এখন আমরা কাজ করব ভিভো Y50। এইটার ফ্রন্ট এবং ব্যাক দুইটাই খারাপ হয়ে গেছে, ডিসপ্লে এবং ব্যাকটা। এটা আমরা এখন কাজ করবো। সো লেটস গো, শুরু করা যাক আমাদের কাজ।
মুসুক দুটো লাগে এক দোকানে যে খুলে মধ্যে লাগিয়ে তারপরে অল্প হয়েছে আমাদের মধ্যে লিখতে পরে আবার রিস্টার্ট করে পরে আবার ঠিক করছে বলুন ওয়াইফাই ভাই আনার অ্যাভেলেবেল হয়ে গেছে আরও জানি কি আমি তো এই যে আমার সিগন্যাল কারণ কি আকু যারা মানুষের বিরোধ বানায় দেয় আমার ভাই হ্যাঁ আমি এই গত লাস্ট এই গত 2 দিনে আরো বেশি কিলো বেশি আগে জানতাম আমি গত 2 দিনে আমি খুব ফ্রি লাগে না এখন ফ্রি লাগে নিজেরে সকালবেলা ঘুমে থেকে রেকর্ডে থাকবে কথা তো আর আপনি করতেছেন না নাকি তাই ভাই বানাকে অন্য ওয়াইফাই কি ভাই না আমার কোন মুভি আজকে তো এমনি গরম বেশি এমনি তোর তো গালি খুব তোর